তোমরা মেয়ে হয়ে ভাবছো ছেলেরা অনেক স্বাধীন, একবার ছেলে হলে বুঝতে পারতে হ্যান্ডেল মারা কতটা কঠিন। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। নমস্কার বন্ধুগণ, ওয়েলকাম টু মাই চ্যানেল বং নির্মল অ্যান্ড নিউ ভিডিও। কিছু ছেলে আছে 10 মিনিট করলেই হয়ে যায়, আর কিছু মেয়ে আছে একটুতে হয় না, করতেই থাকে। কে কে ওখানে? ले हलवा ले हलवा ले हलवा हलवा। আগে দাদা, আমি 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 আগে ভাই তুই কে? আগে দাদা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রামে বাস করি। তুমি থামো, আমি কি এখানে প্যান কার্ড, রেশন কার্ড, আধার কার্ড বানানোর জন্য বসে আছি নাকি? এ ভাই, তুমি ভুল জায়গায় চলে এসো তো। শুনতে যাও তো ভাই, তুমি যাও। দাদা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে আমি একটা কথা বলবো। তোমার চ্যানেলটা আমাকে দিবা, আমি কিছু করতাম আর কি এই চ্যানেলে। আরে বাড়া, কি বলিস তুই? আমি তো সবেমাত্র চ্যানেলটা খুললাম, ভিডিও বানাবো বলে। আচ্ছা ঠিক আছে, বল বল কি বলবি, বল তো, আমি শুনি। বল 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 বল। আগে দাদা, আমি তো মন থেকে ডিসাইড করে নিয়েছি যে আমি রোস্টিং ভিডিও বানাবো। আরে ভাই, তোর মাথা ঠিক আছে তো ভাই? আচ্ছা কেন দাদা? দেখ ভাই, রোস্টিং ভিডিও বানানোটা অতটাও সহজ বিষয় না কিন্তু ভাই, আগেই বলে দিচ্ছি। কেন দাদা? দেখ ভাই, তোমাকে আমি ডাইরেক্ট বলছি, রোস্টিং ভিডিও মানে মানুষ ভুলভাল ভিডিও বানাবে। সেই ভুলভাল ভিডিওগুলো তোমাকে সবার সামনে তুলে ধরতে হবে, এবং তুমি যাকে নিয়ে রোস্টিং বানাবা সে তোমাকে পার্সোনালি হুমকিও দিতে পারে, এবং কেসও তুমি খেতে পারো। সব কিছু শুধু পিছনে ফেলে তুমি যদি সামনের দিকে এগোনোর দম থাকে তোমার মধ্যে, তাহলে তুমি রোস্টিংয়ে আসো। আর তোমার আশেপাশের লোকজন তোমাকে নিয়ে অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করবে। ওসব কিছুকে যদি তুমি পিছনে ফেলে এগোতে পারো তাহলে রোস্টিংয়ে এসো। তো আচ্ছা, আচ্ছা দাদা, আমি আগে ভাবি আমি কি করব, ডিসাইড নেই আগে। দেখ ভাই, অনেক লেট হয়েছে। আমি একটা কথাই তোমাকে বলবো ভাই, তোমার যেটা কাজ ভালো লাগে, তোমার যেটা কাজ করতে ইচ্ছে করে, তুমি সেই কাজটা করো। দেখবা তুমি সাকসেসফুল হো ভাই। তোমার যে কাজটা তোমার সব থেকে প্রিয়, ওই কাজটার উপর ফোকাসিং করো। দেখবে তুমি একদিন নাহলে একদিন সাকসেসফুল হবেই। আর লোকের কথা কান না দিয়ে তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, অবশ্যই অবশ্যই সাকসেসফুল আসবেই। আমি আমার জন্য না, আমি সবার জন্য বলছি, তোমার যেটা কাজ ভালো লাগে তুমি সেই কাজটাই করো। দেখবে তোমার নিজের থেকে, ভিতর থেকেও তুমি হ্যাপি থাকবা। আর